বিসমিল্লাহির রহমানির রহিম। সিলভার রিং সিএনসি অর্ডার কোম্পানির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এই ভিডিওটা করছি আপনাদেরকে সিলভার রিং এর নতুন একটি অ্যারাইভাল SR-1325 সুপার মডেলটি সম্বন্ধে একটু বলার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই পাশে এবং এ পাশে সিলভার রিং SR-1325 সুপার মডেলটি রয়েছে। সামনে দেখতে পাচ্ছেন যে ডায়নামিক লেজার কাট একটি ডিজাইন, এবং এটার সাথে আমরা নতুন কিছু সংযোজন করেছি। সেটা হচ্ছে যে প্রিসাইজড লেজার কাটিং এবং মুভেবল লাইট। আপনারা দেখতে পাচ্ছেন এই মুভেবল লাইটটি দিয়ে আপনার নাট খোলা থেকে বা স্পিন্ডেল বা পিক পরিবর্তন ইত্যাদি যে কোনো কাজ সুচারুভাবে সম্পন্ন করতে পারবেন। পিক পয়েন্ট মেলাতে সাহায্য করবে। পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটি প্রিসাইজড কাটিংয়ের জন্য লেজার পয়েন্টার, এটা আপনি বিভিন্নভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। চিকন শেডের এবং একটি আরেকটু থিক একটি শেডের ডাবল শেড। অ্যান্ড দেন আমরা এই SR-1325 সুপার ডিজাইনটি বর্তমানে দুইটি কালারে আমরা অফার করছি। একটা ব্লু এবং হোয়াইটের কম্বিনেশন, আর একটা হচ্ছে ব্রাইট অরেঞ্জ এবং হোয়াইটের কম্বিনেশন। আর কন্ট্রোলের মধ্যে থাকছে এমসি কন্ট্রোল সিস্টেম এবং রিমোট ডিএসপি কন্ট্রোল সিস্টেম। আমাদের স্টকে এই মুহূর্তে মেশিনগুলো রয়েছে। আপনারা চাইলে যে কোনো সময় এসে দেখে আমাদের এই মেশিনগুলো নিয়ে যেতে পারেন এবং আপনার কষ্টার্জিত টাকা দিয়ে সবচাইতে সুন্দর এবং সবচাইতে ভালো মেশিনটি সংগ্রহ করে নিতে পারেন। সবাই অনেক অনেক ভালো থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।